পমেরিয়াম তো সবারই পছন্দ আমাদের, কিন্তু এদের কেনার আগে এই 5টি প্রবলেম আপনাদের জানা খুবই প্রয়োজন। নাম্বার 1, কিছু কিছু পমেরিয়ামের শ্বাস নিতে প্রবলেম হয়। নাম্বার 2, এরা খুবই তীক্ষ্ণ চিৎকার করে। নাম্বার 3, ঘরে একা থাকতে এরা মোটেও পছন্দ করে না, ঘরে একা রেখে গেলে এরা কান্না করবে। নাম্বার 4, বড় গার্ড ডগ বাড়ি থাকলে এই ব্রিড তার মধ্যে পোষা যাবে না। নাম্বার 5, গরমের মধ্যে এদের খুবই কষ্ট হয়, এদের গায়ের লোম বড় থাকার জন্য প্রবলেম হয় এদের খুবই।